Good evening to one and all the media friends, electronic media, print media and social media who are all present here. Thank you for your presence here. We came here for a press briefing. As you all know that we went to Delhi on 9 on the invitations by the Home Ministers of India. Unfortunately, we 6 people went as a delegate. After the receive of a phone call from the Chief Minister on 8 around 2:13 p.m. saying that we are being invited by the Home Minister, that we need to go to Delhi. Accordingly, we went to Delhi and we supposed to have a meeting on 9, but unfortunately it did not take place and we have to hold for almost 10 days. Ngai tini cheng oro je press briefing khaina phaimino jaton saimano sang thanai 9 tarigo sang Delhi wo Home Minister be ringjagai sang thanka 9 tarigo Chief Minister bo niji sungno 8 tarik dupurni 2:13 oba hisu jara phun khai sawo jata 9 tarikh nong appointment nka Home Minister be narok malai ne thangdi sang thangka thangmon kintu sang malai meya sang prai 10 din tongka ajaga tinia khana hane date time rajago hapna sang last dik enkai sang final bai de mangka abun ya globo 16 tarikh go Chief Minister waro sang mai malai kha tirpa bobono malai meya glo sawo bo bijin bagai malai maya rokhani tawa khana kai 17 tarikh sur jata narab si minister bai malai nai no kok sau anga kai kentu sen 17 tarikh bo malai malia anga bagai sen 18 tarikh phai phai likha. And I would like to also share that on 12 December 2019 when we had a meeting with the Home Minister, he had assured us so many things, like ILP, then the sealing of the land for the protection of the indigenous peoples, and many others he had actually assured us. And he also said that let us not disclose this to the press because it did not happen as of now. Once we finish the agreement between you, then we can go for press briefing. So with that assurance, with that good faith, we actually came back. Therefore, we supposed to be invited within a week, but it did not happen. Then it took almost a month. Then even after a month, we went, and still we did not get any date for a meeting. So this is a total insult, it is a totally harassment, and it is a totally discrimination. I would take this as a racial discrimination. After having invited us to have a meeting and it did not happen, and there was no intimation from the Home Minister office as well, so this is is totally a kind of insulting to the group, that even after assuring for the appointment, and today we are being treated in an ill manner. So this cannot be tolerated. I think being a Home Minister and Chief Minister has actually assured us that the meeting will take place. From both sides, there was no responsibility, as we have witnessed for last 10 days. So I would now request our senior leaders to brief in Bengali, then we'll have in Kokborok as well. Apnara sokole janen gota uttor purbanchol Tripura rajya soho
2016 সাল থেকেই নাগরিকত্ব সংশোধনী বিল থেকে শুরু করে সংশোধিত নাগরিকত্ব আইন রূপায়ণ হওয়া অবধি গোটা উত্তর পূর্বাঞ্চল গণতান্ত্রিক আন্দোলনে উত্তাল হয়ে উঠছিল। ত্রিপুরায় বিভিন্ন রাজনৈতিক দল তাদের নিজস্ব এজেন্ডায় আন্দোলন সংগঠিত করেছে। তার মধ্যেও 2017 সালে যৌথভাবে আন্দোলন হয়েছে। এই 2019 সালের শেষ দিকে রাজ্যে একটা আন্দোলন কমিটি সংগঠিত হয়েছে, জয়েন্ট মুভমেন্ট এগেনস্ট সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল। আন্দোলনের পরে বিশেষ করে 9, 10, 11 আমরা এখানে প্রেস মিট করে আন্দোলন ঘোষণা করেছিলাম আগামী 9 ডিসেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য গণতান্ত্রিকভাবে সারা ত্রিপুরা স্ট্রাইক, ত্রিপুরা বন্ধ ডেকেছিলাম এবং যথারীতি সুন্দরভাবে শান্তিপ্রিয়ভাবে রাজ্যবাসীর সহযোগিতায় আন্তরিক সহযোগিতায় আন্দোলন চলছিল। ইন দ্য মিনটাইম 11 ডিসেম্বর কেন্দ্র স্বরাষ্ট্র মন্ত্রক দপ্তর থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর মাধ্যমে আমাদের কাছে মেসেজ আসে, ইনভাইটেশন আছে যে এই বিষয় নিয়ে আমাদের সঙ্গে বৈঠক করবেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সেই হিসেবে আমরা 12 ডিসেম্বর দিল্লিতে রওনা দিলাম আমাদের 10 জনের প্রতিনিধি এবং ওই দিনেই 5টার দিকে পার্লামেন্ট হাউসে আমাদের বৈঠক হয়। সেই বৈঠকে আমাদের আলোচনা হয়েছিল, আমরা আমাদের যুক্ত সংগ্রাম কমিটি নাগরিকত্ব সংশোধনী বিল এই কমিটির পক্ষ থেকে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা মৌখিকভাবে বারবেলি সেখানে দাবি রেখেছি। সেটা হচ্ছে আপনাদের এই নাগরিকত্ব সংশোধনী বিল থেকে নাগরিকত্ব আইন সংশোধিত হয়ে গেছে, রাষ্ট্রপতির অনুমোদন হয়ে গেছে, অন্তত মিজোরামকে সেভ করেছে, নাগাল্যান্ড সেভ হয়েছে, অরুণাচল প্রদেশ সেভ, মণিপুর সেভ, মেঘালয় সেভ, কারণ সেখানে ইনারলাইন পারমিট রয়েছে, এবং আমাদের এই ত্রিপুরা রাজ্যের স্বশাসিত জেলা পরিষদ এলাকাকে সেখানে রেখেছেন। কিন্তু আমাদের দাবি হচ্ছে ত্রিপুরা রাজ্যের সব থেকে খারাপ অবস্থা, এই ত্রিপুরাকে মিজোরামের আগে, নাগাল্যান্ডের আগে, অরুণাচল প্রদেশের আগে সেভ করা প্রয়োজন। মিজোরাম একটা রাজ্য, প্রায় 22,000 বর্গ মাইল মিজোরামের আয়তন, লোক সংখ্যা 2011 সালের জনগণনা অনুযায়ী এখনো 11 লক্ষ পেরোয়নি। আপনারা সবাই জানেন আমাদের ত্রিপুরার এমন একটা ডেমোগ্রাফি, আমাদের ভৌগোলিক অবস্থান, আমাদের এই ত্রিপুরা রাজ্য মিজোরাম থেকে অর্ধেক গুণে আয়তন, 10,400 সামথিং, সেখানে প্রায় 40 লক্ষ 45 লক্ষ লোক রয়েছে। আগামী দিনে এই ছোট ত্রিপুরা রাজ্য এমনিতেই অলরেডি বিস্ফোরণ হয়ে গেছে, আরো খারাপ অবস্থায় যাবে সমগ্র রাজ্যবাসীর আগামী দিনের, এটা একটা মঙ্গল নয়। সেদিন আলোচনার সময় উনি আমাদের কথা শুনেছেন, বললেন অলরেডি একটা বিল পাস হয়ে গেছে, আইনে পরিণত হয়েছে। তারপরেও আমরা বলেছিলাম পার্লামেন্ট যে কোনো সময় অনেক কিছু করতে পারে, এটা আর সেখানে বিস্তারিত বলে লাভ নাই। উনি আমাদের কথা শুনেছেন এবং ওনার মুখ থেকে উনি বললেন সেটা আমি দেখব, এখনো তো সুযোগ রয়েছে, টাইম টু টাইম পার্লামেন্টে এগুলি বিল এনে সংশোধন করে ত্রিপুরা রাজ্যকে রক্ষা করা যায়, এই আইনের আওতার বাইরে রাখা যায়। তারপরে উনি বললেন এটা দেখার পরেও আমি চিন্তা করতেছি, উনি বারবেলি বলেছেন এদেশি এলাকার ভূমি সমস্ত প্রোটেকশনের পাওয়ার এদেশিকে দেওয়ার আমরা চিন্তা ভাবনা করছি, এদেশি এম্পাওয়ারমেন্ট এখনো একটা প্রসেসে আছে, অধিক ক্ষমতার বিষয়টাও আমরা পূর্ণাঙ্গভাবে আন্তরিকভাবে দেখছি, আরও অনেক প্রয়োজনে আগামী দিনের
ত্রিপুরা রাজ্যকে সংরক্ষণ মানে রক্ষা করার জন্য এনআর লাইন পারমিট চালু করার বিষয়টাও আমরা দেখছি, একথা বললেন। তারপরে বলেছে আপনারা এখন ত্রিপুরা রাজ্যে ফিরে গিয়ে ভালোভাবে সমস্ত কিছু চার্টার অফ ডিমান্ড তৈরি করে আবার আসবেন, প্রয়োজনে আমি জয়েন্ট মুভমেন্ট এগেনস্ট সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট কমিটির সঙ্গে অ্যাগ্রিমেন্ট করব, ডোন্ট ওরি। আমরা ফিরে আসলাম, আমাদের আন্দোলন তো চলছেই, কিন্তু এই ট্রিপে গত 9 জানুয়ারি মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে আমাদের প্রতিনিধিরা দিল্লিতে গেছেন, ব্যক্তিগতভাবে আলাদাভাবে রাজনৈতিক দলের পক্ষ থেকে অনেক ডেপুটেশন দিয়েছি, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি, কিন্তু এই 2020 সালের জানুয়ারি মাসে আমাদের সঙ্গে রাজ্য এবং কেন্দ্রের বিজেপি সরকার যে ব্যবহার করেছে এটা কখনো আশা করা যায়নি। বৈঠকের ব্যবস্থা করবে বলে আমাদেরকে ডেকে নিয়ে আজকে, কালকে, পরশু, তারপরের দিন কোনো সময় নাই, কোনো ভেনিউ নাই, অপেক্ষা করতে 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 শেষ পর্যন্ত আমাদের সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী দেখাই করল না। এটা আমরা মনে করব জয়েন্ট মুভমেন্ট এগেনস্ট সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল কমিটির সঙ্গে রাজ্য এবং বিজেপি কেন্দ্রের বিজেপি সরকার প্রতারণা করেছে, অবমাননা করেছে, একথা বলার জন্য আমরা আজকে আপনাদের এখানে প্রেস মিটিং দেখেছি। আমরা আগামী কয়েকদিনের মধ্যে জয়েন্ট মুভমেন্ট এগেনস্ট সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল যে কমিটি রয়েছে বৈঠকে বসব, আমাদের আন্দোলন শুরু হবে, আন্দোলন কর্মসূচি আমরা পুনরায় বাস্তবায়ন করব, এবং এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সংশোধিত নাগরিকত্ব আইনের বিরুদ্ধে আমাদের আন্দোলন জারি থাকবে, অব্যাহত থাকবে, সিদ্ধান্তের পরে আমরা আপনাদের জানিয়ে দেব। এ হচ্ছে মূল বিষয়। Maybe shall we finish then come and bait our assembly on this to মানে যেটা কোয়েশনস হাম্বাই চং জয়েন্ট মুভমেন্ট কমিটি দিল্লিও রিংজাগি থাংমানি আমন্ত্রণ রাজ্যনি মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবজি চিনি কনভেনার অ্যান্থনি দেববর্মন বিসিংতে দিল্লি সরকার চন রিংগুনে চঙ্গারো থাঙ্কা থাংনাই 9 তারিখ এবং 6 জন চিনি প্রতিনিধি দল আইন পিটি জেনারেল সেক্রেটারি টিপ্রাহা টিএসপি সহ চিনি সিভিল সোসাইটিস নি তাকুক অ্যান্থনি নেতৃত্বে চং আরো থাংলাইকা থাঙ্গি যে চিনি অভিজ্ঞতা চন্ন কেন্দ্রীয় সরকার যে দিন থাং সগিকা আ দিনও কিন্তু তিনি দিন নি ফিরক ফাইনানি টিকেট রেখাইছ চং আর টিকেট মানি বুঝিখা যে তিনি হরনি বিসিংন মিটিং নাই 9 তারিখ নি হর এবং 10 তারিখও চং ফিরক ফাইমান নাই হর 12টা নি জরা ত্রিপুরা ভবন নি যে ডেপুটি রেসিডেন্স কমিশনার বোচন ফাই মেসেজ রেফাইকা মুখ্যমন্ত্রী নি অফিসার অন স্পেশাল ডিউটি মিস্টার সঞ্জয় মিশ্র একটা মেসেজ তুই ফাইকা মিটিং আজ রাত কু নেহি হো পায়েগা কাল মিটিং হোগি উসকে বাদ পরশু আপ লোক চলে যাইয়ে পরশু কা টিকেট আ যায়েগা চিনি প্রথম নিজে রিটার্ন টিকেট তঙ্গানি আমন ক্যান্সেল খাইয়েই
দশ তারিখ এগারো তারিখ নি রিটার্ন টিকেট চিহ্ন রিসাব কুয়াছে মানে দশ তারিখও মিটিং নেই হয়েছে কিন্তু দশ তারিখ নি হর জরা চং ফুংনি চিমি সুটকুট চং ফিট খাই আসুকলাই আরো নাসিংকা সারা দিন চং কোনো জায়গা থাংলিয়া তেই ফিলসা চং হর বারোটার দিকে খবর মাংখা যে আগামী দুই দিন অর্থাৎ এগারো এবং বারো কোনো মিটিং লাগ তেরো তারিখও থাঙ্গেই অমিত শাহজি নন প্রতিনিধি দল বাই মালাই নাই মালাই মানে উল আগে যে প্রথম দফাও মিটিং মানি আ মিটিং নি পরিপ্রেক্ষিতে যে চার্টার অফ ডিমান্ড চেন্টলাং থাং মানি একত্রিশটা চার্টার অফ ডিমান্ড প্রথম ডিমান্ড চিনি টংলাব কাগজ চং রিমানো চং ফনুবিমানো মিডিয়া রগ্ন যে ত্রিপুরা ও সিএএন বাতিল খাইদি এবং অ রাজ্য চিনি বড় টংমানানি মতো রাজ্য নি বরাবর ক্ষমতা চন মারে নাই থাজিঙ্গ আইন পিটি জেনারেল সেক্রেটারি সাই থাকা হা পাইনানি ফালনানি সমস্ত কিছু নি ক্ষমতা চন মারে নাই চাকরি বাকরি নি ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ চিনিবাগে আসন সংরক্ষণ মাং নাই আমতির অগ্নতেই কিন্তু চং খুব আশা দিলেই দিল্লি থাংলাইবানি কিন্তু নুখা তেরো তারিখও চং কোনো খবর যে মানলি আইতে এবং সারাদিন নাসিংমানি পরে হর চিহ্ন সাজাকা যে অমিত শাহজি গুজরাত থাংজাক গুজরাত নি ফিরক ফাই বচং বে মালাইনে হইতে কিন্তু টিভি খুলুকই চং নাইকা চমৎকার যে অমিত শাহজি অন্ধ্রপ্রদেশ আরো বাহাবা বক্তৃতারি তঙ্গ টিভিও খুলক নাই অবাক খাইছে আরে আমাদের বলা হচ্ছে যে অমিত শাহজি গুজরাতে গেছেন এবং গুজরাত থেকে ফিরেই আমাদের সাথে মিটিংটা করবেন টিভি খুলে দেখলাম যে অমিত শাহজি অন্ধ্রপ্রদেশ বা বিহারে বক্তব্য করছেন তখন আমি আমাদের আমরা সবাই আমাদের কনভেনার সাহেব অ্যান্থনি দেববর্মাকে বললাম যে এইবার ওনার স্বরাষ্ট্র দপ্তরের অফিসে এবং মুখ্যমন্ত্রীর যিনি আমাদের ত্রিপুরা রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর ওএসডির কাছে ফোন করুন এবং জানতে চেষ্টা করুন আসলেই কি আগামী দিনে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে মিটিংটা হচ্ছে ওই সময়টাতে অ্যান্থনি বাবু অমিত শাহজির যিনি রাষ্ট্রমন্ত্রী জি কিষেণ রেড্ডি উনাকে পেয়েছেন এবং উনার সাথে কথা বলার পর উনি বললেন যে অমিত শাহজি আমাদের আমাকে দায়িত্ব দিয়েছেন আপনাদের সাথে কথা বলার জন্য প্রথম দফায় আপনারা চলে আসুন আমার অফিসে এবং এক দেড় ঘন্টা বাদে আমরা নর্থ ব্লকে জি কিষেণজির অফিসে গেলাম সেখানে আমাদের বৈঠক হয়েছে এবং আমাদের কী দাবি দাবা আছে আমরা শুধু মৌখিকভাবে ওনার সাথে আলোচনাটা করি এবং আমাদের সামনেই আবার জি কিষেণজি উনি অমিত শাহজিকে ফোন করেছেন এবং অমিত শাহজি আমরা শুনতে পাচ্ছি তখন উনি বলেছেন যে আমি আসলে আজকে গুজরাতে আছি এবং আগামীকাল আগামীকাল বলতে আমার যা মনে হচ্ছে ষোলো তারিখ রাত্রিবেলায় আমি আসতে পারি না হয় যদি ষোলো তারিখ না আসতে পারি সতেরো তারিখ সকালবেলায় আমি আসব এবং পজিটিভলি জয়েন্ট মুভমেন্ট কমিটির সাথে আমার মিটিং হবে উনাদের বলুন ধৈর্য ধরে আমার আমাকে যেন একটু অপেক্ষা করেন এতদিন যেহেতু হয়ে গেছে একটু অপেক্ষা করার জন্য সতেরো তারিখ আবার আমরা অপেক্ষা করলাম মানে সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান টান করে আমরা রেডি ছিলাম যে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমরা বৈঠকটা করব পরবর্তী সময় রাত্রিবেলা সাতটায় আমরা যখন খবর নিলাম অমিত শাহজি আবার সেখানে নেই এবং ওনার সচিব যার নাম কি ছিল চিরাগ সাম মিস্টার চিরাগ উনি বলেছেন আমি ম্যারেজ পার্টিতে আছি এবং আজকে মিটিং নাও হতে পারে এবং আপনাদের বলেছেন অপেক্ষা করার জন্য তা আপনারা বলুন যে আমার এটা তো আসলে আমরা অ্যাপয়েন্টমেন্ট চেয়ে সেখানে যাইনি আমাদের আমরা অ্যাপয়েন্টমেন্ট চাইনি
বিকজ অফ আওয়ার মুভমেন্ট, মুভমেন্টকে সাড়া দিয়ে ভারতের সরকার আমাদের ডেকেছেন সেখানে, এবং এই মিটিংটা প্রথম মিটিং নয়, দিস ইজ আ ফলো আপ মিটিং। এবং আমাদের যে আসা যাওয়ার খরচ রাজ্য সরকার বহন করেছে, প্রোটোকল অফিসার আমাদের জন্য ওয়েট করছিলেন দিল্লি এয়ারপোর্টে, এবং আমরা যখন ত্রিপুরা ভবন থেকে আবার ফিরে আসি তখনও কিন্তু প্রোটোকল অফিসার আমাদের সাথে ছিলেন। তো আমাদের এই টোরটা কিন্তু ইট ইজ নট আওয়ার পার্সোনাল টোর, রাজ্যের মানুষের কথা, সিএ বিরোধীর কথা, সিএ যেন ত্রিপুরাজ্যে চালু না হয়, আকক সানান বাগিচে, এই কথাগুলো বলার জন্য আমরা দিল্লিতে গেলাম। কিন্তু এইভাবে যে 8 দিন 9 দিন আমাদের সেখানে বসিয়ে যে আচরণটা কেন্দ্রের সরকার করেছে, আপনারাই বলুন, আগামী দিন তো আমরা আন্দোলন করবই, মানে আমাদের আমাদের আন্দোলনের যে গতি আগে যেরকম ছিল তার চেয়ে কিন্তু 10 গুণ আন্দোলনের গতি এখন বৃদ্ধি পাবে। হাস্তিনি বরং সানান মুসুঙ্গ যেভাবে চিন্ন থকক গাইছে যে আরো তেলাঙ্গাই, আরে আমাদেরও তো কাজকর্ম ছিল, কেন আমরা এতদিন অপেক্ষা করেছি সেখানে, তাঙ্গ অপেক্ষা কাইকা, যেন আমরা এই রাজ্যের পিছিয়ে পড়া, এই রাজ্যের হারিয়ে যাওয়া প্রান্তিক যারা যারা হারিয়ে যাবে আগামী কয়েক বছরের মধ্যে, ওই সমস্ত লোকের কথা বলার জন্য কিন্তু আমরা সেখানে অপেক্ষা করছিলাম, এবং তাদের সাথে প্রতারণা করেছে। এটা যে কত মারাত্মক জায়গায় যাবে আগামী দিন, পিপল উইল উইটনেস দিস, এটা কিন্তু গণতন্ত্রে এমনটা হয় না। এবং 16 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবজি আমাদের এই প্রতিনিধি মণ্ডলের সাথে ত্রিপুরা ভবনে দেখা করেন, এবং সেখানে উনিও আমাদের আশ্বস্ত করে এসছেন যে একেবারেই নিশ্চিত থাকুন আগামীকাল 17 তারিখ দুপুর 12টার মধ্যে এই প্রতিনিধি দলের সাথে স্বরাষ্ট্রমন্ত্রীর বৈঠক হবে। তারপরেও তো হলো না, তো হোয়াট ইজ দিস, যে এটা কি একটা ছেলে খেলা? এবং এই কথাও আমি বলতে শুনলাম কনভেনার সাহেবকে, যে বলছে যে কিছু একটা তো আপনারা পেয়েই যাবেন, যে আন্দোলন করে কি হবে, এই 4-5 জন মহিলাকে নিয়ে আর 4-5 জন যুবককে নিয়ে আন্দোলন করে কি হবে, আর কক বরক ব্যবন মাস হয় এই 4-5 জন বেরোয় আর 4-5 জন চেরাই রগ্নতেই আন্দোলন খাইয়ে তামো দাবি দাবা মান নাই, মানে বকথাং সগিকাও কিন্তু ত্রিপুরান বরক ওয়ান সুগনানি কক অ্যান্থনি দেববর্মা, জগদীশ দেববর্মা, অনিমেষ দেববর্মা নিজে নি পরিবার সংসার বাঁচে রেনান বাগিচেন, কিন্তু আন্দোলন খাইয়া আন্দোলন খাইও চিনি বরক ভাইকেই থাংনানি চেন ভাইকে ওর তিকি তংনানি সিএ ফাইমা পরেব ত্রিপ্রাসার কমরিয়াই তঙ্গান বাগে দাবিতেই সে কিন্তু চেন দিল্লি থাঙ্গো চেন যেভাবে সাইর হজাকা আন্দোলন চিনি পথ নাই। এও জেনে রেখুন ত্রিপুরা রাজ্যে বিজেপির সরকার কেন্দ্রের সরকার অনেক চুক্তি করতে পারে, আন্দোলন ছাড়াই যদি কোনো চুক্তি হয় তাকেও আমাদের নজর রাখতে হবে। আমরা আন্দোলন করেছি বলেই কিন্তু ওনারা ডেকেছেন, আন্দোলন মানে এই নয় আমি 10,000 লোককে সমাগম করলাম আর বক্তব্য করলাম, দ্যাট ইজ নট আন্দোলন। আন্দোলন হচ্ছে আমি পদযাত্রা করব, আমি মিছিল করব, মিটিং করব, ঘেরাও করব, পথ অবরোধ হবে, স্লোগান হবে, আমি 10,000 লোককে ডাকলাম, 1 ঘন্টা বক্তৃতা দিলাম, সেটা আন্দোলন নয়। এবং বিজেপির সরকার কেন্দ্রীয় সরকার যদি মনে করেন যে 5,000 লোক জমায়েত করে বক্তৃতা করলেই পর সেটা চুক্তি হবে, সেটা আন্দোলনের ইয়ে হবে, সারা হবে, দে আর রং, উই আর অলসো ডুইং পলিটিক্স, জনমত গঠন করব, আন্দোলনে নামব, আর আগামী দিন এইভাবে চিঠিপত্র ছাড়া দিল্লিতে মৌখিকভাবে যদি কেউ ডেকে থাকে আমরা নিশ্চয়ই যাব না, উইদাউট এনি রিটেন ডকুমেন্ট, এনি রিটেন আমন্ত্রণ ছাড়া আর কোনো ধরনের আমরা রিপ্লাই বা কোনো সারা কাউকেই দেব না। দে হ্যাভ টু গিভ ইন রাইটিং, নতুবা দিল্লি থেকে এখানে এসে তাদের প্রতিনিধি দল আমাদের সাথে কথা বলুক, আমরা আন্দোলন শুরু করব। আমাদের আন্দোলনের রূপরেখা কি হবে, কিভাবে আন্দোলন করব, বৈঠকে আমরা বসছি, আগামীকাল আমরা গুয়াহাটিতে যাচ্ছি, 125 অ্যামেন্ডমেন্টকে নিয়ে আমাদের সবাইকে যেতে হবে, সেখান থেকে ফিরে এসে আমরা একটা দিন
স্থির করছি, মিটিংয়ে বসে পাকাপাকিভাবেই আমরা ত্রিপুরাজ্যে গণতান্ত্রিক পদ্ধতিতে এই সিএএকে বিরোধ করে আমরা মাঠে নামছি আবার। থ্যাংক ইউ। ডেফিনেটলি অমত আমনও পরিষ্কার যে চিনি আন্দোলন দমন খাঁজানে একটা বড় অপকৌশল খাইতে চেষ্টা করে এবং আমাদের আন্দোলনের যে স্পিরিটটাকে কলুষিত করার জন্য এটা একটা চক্র। মানুষ কি ভাববে? মানুষ ভাববে যে দিল্লিতে নিয়ে গেছে এদের, নয় দিন রেখেছে, না জানি কি হয়েছে সেখানে, কি লেনদেন হয়েছে, মানুষ ভাববে এরকম যে নেতারা চুপচাপ হয়ে গেল। আমরা চুপচাপ থাকবো না, না কেন্দ্রীয় সরকার না রাজ্যের সরকার, এক টাকা এক পয়সার কোনো লেনদেনে আমরা বলছি এটা খুব বাজে জিনিস ত্রিপুরাজ্যে। আগের বার যখন ওনারা গেলেন অনেকেই বলছিলেন তখন যে কিছু একটা দিয়ে দিয়েছে প্যাকেট, আন্দোলন থেমে গেছে। আমরা আন্দোলন থামাবো না, অসম্মান করা হয়েছে আমাদের সেখানে নিয়ে। আমরা দেখবো আগামী দিন কিভাবে গণতান্ত্রিক প্রথায় এটার জবাব দেওয়া যায়। উই উইল গো ফর মুভমেন্ট। তারমানে বড় নিজে নাই কোনো কিছু এবং কোন মিডিয়া নি থানি দিল্লি থানায় প্রতিনিধি দল রক কোন লেনদেন নি কোন ব্যাপার তংখাই। উই চ্যালেঞ্জ দ্যাট মিডিয়া হাউস, লেট দেম কাম উইথ ইভিডেন্স, নতবা সেই মিডিয়ার বিরুদ্ধে আমরা যেতে বাধ্য হব। দে ক্যানট ব্রিং সাচ ফালতু অ্যালিগেশনস যে দিল্লিতে রাজ্যের মানুষের কথা বলতে গেলাম আর সেখানে আমাদেরকে প্রতারণা করা হলো, তার দায় আমাদের ঘাড়ে চেপে দেবে? কার কাছে সেই ধরনের তথ্য আছে যে লেনদেন হয়েছে? কাম আউট, আমরা চ্যালেঞ্জ ছুড়ে বলতে পারি, লেট দেম কাম। আই ডোন্ট নো যদি তুগাতুং সিং বিরুদ্ধে অ্যালিগেশন, আমরা প্রথম সেই মিডিয়া হাউসের অ্যালিগেশন দেখতে চাইব। এন্ড ইফ দে ক্যানট প্রুভ, দে হ্যাভ টু ফেস দি কনসিকোয়েন্সেস as per the legal framework. বলছে প্রশ্নের প্রশ্ন আসছে, মিডিয়া এমএমএ একটা কনস্পিরেসি করে এটা এটা আপনারা এই মুভমেন্টটাকে ঘোরানোর জন্য কি এরকম প্রতারণা করতেছেন? ডেফিনেটলি ডেফিনেটলি ডেফিনেটলি। আরে বন্ধ হয়ে যায়, আরে আন্দোলনটা কি হয়, প্রথম দিন একটু কম থাকে, দ্বিতীয় দিন আরো একটু বড় হয়, তৃতীয় দিন এইভাবে তো এটা প্রভাব পড়ে। তা আমাদের জয়েন্ট মুভমেন্টের আন্দোলন সবাই দেখেছেন, 9 তারিখ থেকে শুরু করে 10 তারিখ, 10 তারিখ থেকে 11 তারিখ আন্দোলনের যে গতি, আন্দোলনে যেভাবে রাজ্যের সানবদের সয়েল ত্রিপুরা পিপুল যেভাবে সহযোগিতা করছে, এটা যদি 11, 12, 13, 14 আরও আমরা কন্টিনিউ রাখতাম আরও বিশাল আন্দোলন হতো। এবং এখনও সেই আন্দোলনটাকে দমিয়ে রাখার জন্যেই এই সমস্ত ষড়যন্ত্র করছে বিজেপি, কেন্দ্র এবং রাজ্য সরকার। এটা আমরা বুঝে গেছি যে আমাদের পুনরায় মুভমেন্ট শুরু হবে। রাজ্যের মুখ্যমন্ত্রীর ভূমিকা না, এটাই তো আমরা যা বললাম, এখান থেকে আপনারা কি ভূমিকা দেখেছেন? তারপরে আমাদেরকে ডেকে ত্রিপুরা ভবনে মুখ্যমন্ত্রী বৈঠক করেছেন। সেই বৈঠকে উনি বলেছেন যে আগামীকাল 17 জানুয়ারি আপনাদের সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী বৈঠক হবেই। তারপরে কি আছে? তারপরে হলো না, এগুলো মানে দুঃসাহস কিনা, উই ডোন্ট নো।
আমাদের সাথে যা হয়েছে আমরা বললাম। না না নাগরিকত্ব নই তো, দে আর অলরেডি ইন্ডিয়ান সিটিজেন। নতুন লেট মি ফিনিশ। অলরেডি তাদের সিটিজেনশিপ আছে, মূলত তারা ত্রিপুরার আদিবাসী, মূলত তারা ত্রিপুরার আদিবাসী। মিজোরাম ভারতের অন্তর্ভুক্ত, ত্রিপুরা ভারতের অন্তর্ভুক্ত, কিন্তু এই সংখ্যালঘু মিজু বারবার মিজোরামে একটা জাতিগত একটা ক্লেশে সেখানে তারা নিরাপত্তা বুট করছে না, বারবার তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, আবার ফিরে আসতে হচ্ছে, আবার রিফিউজি জীবন কাটাতে হচ্ছে। যার কারণে এটা আমাদের দাবিও ছিল, আইএনপিটির দাবি ছিল, আমাদের জয়েন্ট মুভমেন্টের দাবিও ছিল, তাদেরকে যেখানে নিরাপত্তা মনে হয় এবং তাদের ইতিহাস খতিয়ে দেখলে তারা ত্রিপুরারই বাসিন্দা, ত্রিপুরায় তাদেরকে পুনর্বাসন দেওয়ার জন্য আমরা অনেক দিন আগে থেকে দাবি করেছি এবং আজকে সেখানে এই দাবি পূরণ হয়েছে। এই ব্যাপারে আমরা অবশ্যই যে কেন্দ্র সরকারকে এই উদ্যোগ নেওয়ার ফলে আমরা স্বাগত জানাব। কালকে গুয়াহাটিতে আপনারা কি শুনুন, এটা দীর্ঘদিনের প্রসেস, আপনারা জানেন দীর্ঘদিনের প্রসেস। উত্তর পূর্বাঞ্চলের 10টা স্বশাসিত জেলা পরিষদকে সমানভাবে ক্ষমতা প্রদান করা, এ ব্যাপার নিয়ে বিগত সরকার কংগ্রেস সরকারও উদ্যোগ নিয়েছিল, বিজেপি সরকারও 2014 সালে প্রথম দিল্লিতে ক্ষমতা আসার পরে এটা একটা প্রসেস চলছে। সেখানে বিভিন্ন সময় এখন শেষ অবধি জয়েন্ট পার্লামেন্টারি কমিটি, স্বরাষ্ট্র দপ্তরের যুক্ত পার্লামেন্টারি কমিটি গঠন হয়েছে, সেই কমিটিতে বিভিন্ন পলিটিক্যাল পার্টি, এনজিওস, স্টেক হোল্ডার্সরা তাদের কাছে মতামত চেয়েছিল, সাজেশন চেয়েছিল, যারা যারা মতামত সাজেশন ভিউজ জমা দিয়েছিল, এবং 8 নভেম্বর ত্রিপুরা রাজ্যের বিভিন্ন পত্রপত্রিকায় একটা বিজ্ঞাপন দেওয়া হয়েছিল যে কয়েকটা নির্দিষ্ট পয়েন্ট দেওয়া হয়েছিল, এই পয়েন্টের উপর সাজেশন, এই পয়েন্টের উপর মতামত দেওয়ার জন্য। এটা 23 নভেম্বর শেষ তারিখ ছিল। এর মধ্যে যারা যারা সংগঠন বিউস পাঠিয়েছে তাদেরকে নিয়ে সমগ্র উত্তর পূর্বাঞ্চলের 4টা রাজ্যের প্রতিনিধিরা সেখানে থাকবেন, মূলত যে যে রাজ্যেতে এডিসি রয়েছে সেখানে সবার সামনে সবার কাছ থেকে পুনরায় মতামত নেওয়া হবে। আমরা আমাদের মতামত সেখানে উপস্থাপন করার জন্যই গুয়াহাটিতে অলরেডি অনেক রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত হয়েছে, আগামীকাল আমাদের বাকি আঞ্চলিক দলের প্রতিনিধিরা যাবে, এনসিসি যাবে, আইপিএফটি ত্রিপুরা হাওয়া যাবে, সেটাই হচ্ছে মূল বৈঠকের বিষয়বস্তু। না আলাদা তিনি সিন্ধর যতন চেয়ারম্যানও তিনি প্রেস ব্রিফিং খা তাবুক যে 9 তারিখ দিল্লি থাং ফাইমেনি তামুং খাঙ্গিয়া আপনার নাম নাম ব্রিফ খাইনি ফাইজাক যত ত্রিপুরা হাও যতন চেয়ারম্যানও সে থানায় ডিসেম্বর 9, 10, 11 যেটা ইনডিফিনিট যেটা বন কলদা গুগুই সিএবি নটেস্ট খাইমানি তাই আমার ইয়াগুলোও সিএবি সিএন সিএএন থাকা হাই আপনার পুরা টোটালি ত্রিপুরা ও মানে আপনার এক্সামশন খাই দিয়ে সে আপন বাকি প্রটেস্ট খাইলাইমানি যা 11 তারিখ চিফ সেক্রেটারি হইতে সিটি সাপেক্ষা যে জায়গাও ডিটেনশন কেমো রমই লং থাকবে
পাঞ্জাব ফুরু ত্রিপুরা গভর্নমেন্ট সাই ডায়লগ খাইন বাকে আবুন ইয়াগুলো যত্ন ঠিক ছয়টা সময় মিটিং খা চিফ মিনিষ্টার সহ তাই চিফ সেক্রেটারি তাই ডেপুটি চিফ মিনিষ্টার সহ আবুন ইয়াগুলো দিল্লি নর খনা নক নর দিল্লি থানমানো হাকা এপয়েন্টমেন্ট নাও সঙ্গে আবু আহেখেন নুখা যেটা বারো তারিখন এপয়েন্টমেন্ট মানখা বারো তারিখন টিকিট আকর খাই রহকা থাঙ্গি ডাইরেক্ট পার্লামেন্ট হাউস রুম নাম্বার এইট আর হোম মিনিষ্টার আসুমজাত আর থাকে মিটিং খা আর মিটিং যে প্রটেস্ট খাইতমনি যে আন্দোলন যে খাইতমনি আর ইস্যু সাকা যেটা সিএবি নিরপাব তা ফুলানি কারণ অলরেডি ওভার পপুলেটেড থাকা ওভার সাম থাকা যেটা সে বরফ আর বাসিনাতে লামা করিখা অলনি টুয়েন্টি পার্সেন্ট দংশ এইটি পার্সেন্ট বরফ থাকা আবার হোক খানামাইগুলো হোম মিনিষ্টার সাকা আঙাবো ওয়ান সুখ নাই ওয়ান সুখ মানে ইয়াগুলো বিনি যে দাবির তামো আবনি সাথে সাথে সে বিনে নরুই তাই তামো প্রটেকশন সিন বর নবাগে রিমানে আকু সাকা বিনে বহুত হয়তো নব ফাই যেটা আইল পি রেজাক নাই তাই এডিসি যেটা ল্যান্ড পাওয়ার যতন রেজাক নাই তে এডিসি হা যে তমনি আবন কাসু রেজাক নাই সাকা গা পরে সাকা স্যার এডিসি তো এডিসি জাগ তো চিকন সাসা বাকি তো যতন বলং মামাং প্রায় এইটি পার্সেন্ট বলং হাকা আবো তো সেন্ট্রাল গভর্নমেন্ট থানেছে হাকা চো আর চিকন সারি চাম খাই মা খাকা পুরা যে বলং যেটা টোটেল যেটা সেভেন্টি পার্সেন্ট অফ দ্য টোটেল ল্যান্ড যে তোমান ত্রিপুরা হানি রমনি সেভেন থাউজেন্ড ওয়ান হান্ড্রেড নাইনটি নাইনটি টু স্কোয়ার কিলোমিটার দো আবো সহ চো পুরা রুদে সাকা দিছে হাঙ্গ বস আবো রিমানু আবো ওয়ান সুন নাই আবো সাকা তাই বব সাকা ফুরু যেটা যে তাবনু রিজার্ভেশন যে তোমানে আবন স্টেক কাজ তাই তাই কমিয়া আবো না খাই বাসে বাড়ি নাই আবো সাকা তাই সে যেটা অ্যাসেম্বলি সিট যেটা টোয়েন্টিটা সিট তোমানে আবনব সাকা আবনব বাইরে দি আবো নাইনে হিনি সও হাই হাইফান আবার যত কুসু সামান ইয়াগুলো তাবু সে বিসঙ্গব গবামা তে কক সালাইকা তেব সানলাইকা আসুক বাই চিয়া চিন অমতমতি মা খাই রাই সে টোটেল যেটা চিনি এডিসি আন্ডার চিনি পুলিশ না নামাই আবার বস যত কুসু সালাইকা আঙ্ক বস না খানাকা খানামা ইয়াগুলো বসাব আং আনি থানি একশো টাকা রান টো একশো টাকার বিশেষ নাইনটি ফাইভ নাইনটি নাইন রুপিস আনি আবাং রিমা নাই আবনি বিশেষ নরক এক একশো টাকা সানবা জায়গা নরক দুই হাজার সানকাকে আবল আং রিমাইয়া কসাও হাঙ্ক আবো হাইকে কক সামান ইয়াগুলো বসাও নরক অ কক রং থানি তাইসে সালাই দি সালাইয়া কই হাতি বারসান বিশেষ ফাই দি আবন যতন গসিলাই এগ্রিমেন্ট খালাই পাইলাইনে হিনি কক কক সাউ হাইফানো নর তাবুক প্রেস থাঙ্গ কক রতা সাকুদি কারণ প্রেস থাঙ্গ সাইখে গাকাই মানে আবো চাইয়াঙ্গ তাবুক আইগা নর থাঙ্গ রেডিং ফাইদি আর এগ্রিমেন্ট খাই পাই পরে নর আবো প্রেস সাকলাই দি কিসে সিক্রেসি তন্নি হিনি অব কক সাউ হাকাই বিনি এসুরেন্স আবো মানি ফাইয়ে সর প্রেস ব্রিফিং খাইপেগা হাইফানো সে দাবি তাম তাম রায় সাম তাম গোসিকা সঙ্গে সাইয়া কারণ হোম মিনিষ্টার স্বয়ং বসুন সামবা অবন কিসা সিগ্রে সিগ্রে তন্নি এগ্রিমেন্ট পাই আসা নর আমন লিগাও টাকা সাকা আবন ইয়াগুলো হাতি বারসা থাকা হাতি বারনি থাকা তফানসে রিংজাগিয়া হাঙ্গান দুইশো না লাইকা তাইসা প্রটেস্ট মাকলানো হিনে সাত তারিখ গোসং অর রবীন্দ্র অঙ্ক ববন বুসকাঙ্গ খাইলাই রেলি খাইনে হামেন রেলি খাইন রেলি হামেন বড় চার কাসুনা রেখা হাঙ্কা দিন পুলিশ হক অঙ্ক আর্মি হক পার্লামেন্টারি ফোর্স হোক গবামা সকা দিন আবার পরে হাঙ্কান আট তারিখ যখনতে সেমা জানুয়ারি আট তারিখ যখনতে সিএ বিনতি নেশু তাই টিএসএফ বড় বন কল দাগু যত
রিজনাল পলিটিক্যাল পার্টি সিভিল সোসাইটি উস্তনি অর্গানাইজেশন এনজিও যত নাম পালক সাবুন খাই সে আবার প্রটেস্ট খেলা লেখা কিন্তু আজ চিনি খরক বা গুলি জাগি খাগলাপতে গুলি পারমাইখা আবার তো নর যতন সাইম আপনার রুগী যেন ব্লেক ডে হে আট তারিখও যেন হাই না হাই সেম টি সেম বেদনা আন্দোলন যেন আবার পালা লাইখা ঠিক আরও আক সাইপাবি আনতে আপনার মোবাইল রেকর্ড দখ দুইটা তেরো আন কল মানু চিফ মিনিষ্টার অফিসের সহিতে সাহু যেটা অনারেবল চিফ মিনিষ্টার নমা কক সানপু আবার কক শাখা সামো ইয়াগল সাহ এমনি নন এপয়েন্টমেন্ট খানাঙ্কা নর তিন থান সাকা অবসংখা ন টাক বড় সাকা দশরাম প্রোগ্রাম তিন তো থানা সমাপ করি হিনে অবব সাকা ঠিক আছে নর খানা ফুঁ থানি হুনি সাকা আর যত কিছু রেডি তিয়ার খাই যাক নর আর থানে আগি না আহিন হুনি সাকা হাঁকা খাইবেন সাকা বাকি থানে সার টিকেট সাবর নাই আবস সাকা কারণ আমার গভর্নমেন্ট যে প্রোগ্রাম যে গভর্নমেন্ট সে দালে বাজার হকায় অব অব গভর্নমেন্ট বিয়ার মা খুব যত কিছু যা তার বিয়ার খাই নেবা যো চিনি ইন্টারেস্ট বর্ণনা অ্যাপয়েন্টমেন্ট সানি থাকবাই বলে আবার হেকেন উলকা বসাও আনু উজি ভাই আং সাই রোয়ানি বকলাই যত কিছু ঠিক আবার হেকেন বড় আনু ফোন খাইকে খাইমে ইয়াগুলো বড় পুলিয়া সাও নার খরতাম সে থানি ও কেপে আসু পাল খাই তা থানি সারা আপরে যত ফাই ওর হাই না হাই মিটিং আগুলিব মিটিং উপর ডিসকাশন হা কমসে কম ছয়জন থানা নামে যত রিপ্রেজেন্ট নামে হই বুম রহবাইকা বুম রহমা ইয়াগুলো আবার হাইকেন টিকেট বো ফাই সবাইকা হাইকেন তার দিন ফুঙ নয় তারিখও যেন থালাইকা হ্যাঁ ডেলি যখনতে অঙ্কর কেন রিটার্ন টিকেট ফাই সব হোয়াটসঅ্যাপ বুফুর দশ তারিখ হ্যাঁ যা নয় তারিখ মিটিং বা অ সাইক লংজাক আরো টঙিয়ানি বড় চুমু সুমু সঙ্গে সালসা টঙিয়ানি সাজা আবার ইয়াগুলো থাক বলে নয় তারিখও যেন নাইসংলাইমা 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 হর বারোটা কোনো অ্যাপয়েন্টমেন্ট কোনো সেদিন জায়গা হ্যাঁ জাগানি ডিআরসি ডিপুটি রেসিডেন্ট কমিশনার ফোন খাইকা তামু আং যোগাযোগ খাই দো কিসা নাসিগেন কিসা নাসিগেন আহাইকে মাং আর দিন পাকা হাই না হাই দশ তারিখ ফাইজা ওখা ফুং জরা কোনো অ্যাপয়েন্টমেন্ট মাইয়া হাঁকানে সারিগ হাঁকান ওএসডি চিফ মিনিষ্টার সঞ্জয় মিশ্রা ব আর থাকি সৌকা সাকা তিন সারিগর মিটিং নাই ন রেডি খাই দমনি সাড়ে সাতটা রোগ আবার হাঁকে সাউ সাড়ে সাতটা হাঁকা কল সে ফাইয়া তাই সে দিয়ে খাইজা ওখা তামো বহাই তরু করে তালা খর মায়কু খর মায়কু হুমিছে মিটিং মিটিং আহে কেমন সাবই আর দিন বাহাই না বারোটা একটা জল টঙ্কা আর দিন বাহাই না পাইখা আর এগারো তারিখ তাইসা সরি দশ তারিখ লাস্ট সাজা ওখা আবার আহকে বাহিকে নাই অনপর বরক সাকা যে ফুল খাই সাকা আচ্ছা এগারো বারো তারিখ মিটিং তের তারিখ সঙ্গে সিনাই নর নিশ্চয় দখে টংসি হিনে সঙ্গাপুর কিসা মানে রিল্যাক্স হয়ে টংলাইখা কিন্তু তেরো তারিখ ফাইজা ওখা কোনো খবর গরি মিটিং নি কোনো খবর সে ফাইয়া হ্যাঁ চোদ্দ তারিখ হাঁকা না যখন তাকে হোম মিনিষ্টার সামব দো বা এম ওএস মানে মিনিষ্ট্রি অফ স্টেট হোম জি কিষেন রেডি ববে যোগাযোগ খাই দিয়ে হই যেন সাজাক বা আমি বাকে বি ফোন নাম্বার আনো রোজাক হোম মিনিষ্টার বসকাঙ্গন যেহেতু বারো তারিখ থাকফুরু ডিসেম্বর বারো তারিখ থাকফুরু বসহ সঙ্গে ইন্ট্রোডিউশন খাই যেন ফোন নাম্বার আখর রোজাক বা আবার বাকে আমি ফোন খাই দেখে ফোন খসাইয়া তিন বারের পরে চার বারের পরে ফোন খাইখা আপন সে খসাও বসাও যেটা নরক ফাইদি তামন বিশিং আমি মালাই থাকি যেন অবাহকে রেডি খাই যেন থাকে দুইটা সময় থাকে মালাইখা মালাই মালাইয়াগুলো বসাও হোম মিনিষ্টার গুজরাট ক ব পনেরো তারিখ সারিখে কিবা ষোলো তারিখ ফুঙ্গ ফাইনে আপনাকে সে মালা লাইনে হলি মালায়কো সতেরো তারিখ ধরে আবার হাইকে গাই আং চিফ মিনিষ্টার অফিস বিভিন্ন রেসিডেন্ট ফোন খাইছো ডেলি তামন খাতাঙে মালাই মেয়া তামন খাতাঙে মালাই মেয়া কিন্তু আপরু সাজাগ যাতে চিফ মিনিষ্টার খরি চিফ মিনিষ্টার মিটিং আহাইখা মানো যেন কমা সালে আঙ্কা কেন ষোলো তারিখ চিফ মিনিষ্টার আর তিরপা বাবন চিনি মালাইখা
তামানাদি খানা ফুগুন বিশ্বগুন মিটিং নাই নরতা নিন ফাইমান হনে বাইসর লকা গাঙ্গা মো সাগা বাইচান চঙ্গে ফোন মাই একাই আ নিন মোবাইল কল না খাইমান আও সন্দা মোবাইল কল খাইনে অফিসে খাই দেন লাস অফিস ফোন খাইকা অফিসে খাইমানে আপুরব সন মাইয়া হকাই অবা হকে ন সন 17 তারিখ জরা অবা হকে ন নাস লাইকা আবুন ইয়া গলো সন খাইনা তেছে জি কিসা রাইদি ন ফোন খাইকা বসাও আ তামন ফাইসো পাইকা দুপুর বিশন মিটিং গানে 17 তারিখ আবু মঙ্গিয়া আবু জাগল তাসে ফোন খাইবেলে পাস হবে খাইকা বকস খসালিয়া ও আম পর খসাকা আপনাকে সাও আ কক্স সাইমে কোন হোম মিনিস্টার ভাই আবু জাগল খাই ফোন খাইবেন বকস খসালিয়া না সেন আমন পর কা লাস এক চিফ মিনিস্টার ফোন খাই সাহকা যেটা সেন তা লাগা আপন মে সেন তাম খাই না সেন খান পাই পাইছে না আরে তামন তা তাগে মালমে আবু ওয়ানা কাহনি বসাও ওকে আমার আন হোম মিনিষ্টার পিএন নামর রুব চিরাগ পাটিল হে বি ফোন নম্বর বন কল খাই দিয়ে বন কল খাই খাইমাসে আ্যারেজ পার্টি তাবো আর কক সাইম গেল খানা কক সালে সাহু কক কক না খাইনে চিফ মিনিষ্টার সাহা হকা যেটা ব ম্যারেজ পার্টিও সে আহে ফোন তাম খাইনে কাপুর খাইন ব সাহু যে আউ ন মেজর ইস্যু ন সলভ পাইখা যেটা বুরু ইস্যু তাবো তাই নন তামো সে বি তো কোন কক রই প্লাস নরক যেটা বুড়ি খনু খরতাম গাতেই চলা খনু খরতাম কে আন্দোলন খাই ন তাম মানায় আবার কিছু সাজাক শুরু ঠিক আছে নর একচুয়ালি মালাই ফাইকে কে চাগলা মালাই না ফাইকে চাওন যদি না নর দিস না খা তিনি মালাই মেয়ে নর খানাম তন মুসিল ফাই পাইছি না আবার কেছো চুমো আপনাকে ফাইনে হিনি সাকা টিকেট দহনি মানে আপনাকে তিন টিকেট হলাকা সনি সাই টংনে না পকেট মানি বাই টিকেট তানি ফাইসেনা অবাকে ককরাকে মা সাকা এই আপুরুষে বরক টিকেট খেলাই রহরু আবন মানে চিনি আন্দোলন বড় দুর্বল খাইনি আর থাং টংখ্যা চিনি আন্দোলন চলিলিয়া সঙ্গে যদি টংখাকাই আট তারিখ সাত তারিখ অর চেঙ্কা আট তারিখ দশরা মঙ্গিখ্যা প্লান টংমানি নয় দশ এগারো আহকে ইন্ডিফিনিট ডিক্লার খাই আন্দোলন খাইনে হতমান কারণ বড় চুন হাতে বাঁচান বিশু সেরা রিঙিয়া এই আব আ জ্বর প্লান খাই তো রিঙা কেমন সঙ্গে থাকা ওখানে আমার থাকছেন চিনি দান মে সামনে থাকছে যেটা রিটেন কারণ পুইলে ফুরো চুন চিফ সেক্রেটারি হয়তো সিটি ফাইকা চুন ডায়লগ আসুনা হলে সঙ্গে রিটেন মাখা ওখানে হুম মিনিষ্টার সাহাপুর আবু কোনো রিটেন করে কক বা সাহ থাকে বা মিটিং মহুম ফাইকা ও সেকার টাইম সঙ্গ মানে রিটেন সঙ্গ সানলিয়া কারণ চিফ মিনিষ্টার স্বয়ং সঙ্গে ফোন খাই সাও অ্যাপয়েন্টমেন্ট রেখা হোম মিনিষ্টার আবন বিশ্বাস খাই পুইত চাউন সঙ্গ থাকা কিন্তু হোম মিনিষ্টার সাই মানু যেটা বস অ্যাপয়েন্টমেন্ট রুমাবা কিন্তু আবরিয়া অরণ কারণ নুজাখা সুন বুসকে থাকা হাকাকে সুন আরো চিন আন্দোলন মাথাকে টংথু হাকার যেটা চিন বড় সেলে যাকতো আন্দোলন তা খাইতু আবার হেকে চুনো থাকবেন কলাই না তাবো তো থাকছে সাকা কোনো নিমন্ত্রণ একসেপ্ট আদু কি দিল্লি থাঙ্গে অমিত শাহ আই বরক নি আমন্ত্রণ বাই মা মালাইন আবো বুঝছেন চিন্তা মাখাই রিটেন ফানো ফাইটো রিটেন ফানো ফাইটো রিটেন ফাই বন্ধ মালাই দিয়া সামন পরে তো বুকুক বাই আপন যেমন গসিনা মাহাই কবি বড় গসিন চিনি মুভমেন্ট নি পরে রিটেন ফান দুটো আপনি সিদ্ধান্ত নাই মানো ফিউচার যে নয় দশ দিন আট তারিখ দশ তারিখ দেখ
appointment gonda ka shona gero sha hoja gonda appointment ka phasidi boro belu sai ro horo time sai ro rake matha even torture torture even tirpa bon apnake state ban ba le normal ekdom pura jail bondi suja ko even tirpa bon gari por to ready khai ton jak dui ta instant nothing gari ko ton jak mane noi dino तब बरक तला थांगी की जे हिमई फाइके त्रिपुरा बबन निए हो एटलिस्ट बरक जतन छने आंगले नय दिन मात्र साल नै तला थांग मानै रूम बिसिंग दफै जतन अबा एजा तला के थांग तला रो सान मु फे हम सु जरन अबा के चुन थंका चीनी आंदोलन देर न नि बगे एवं चीनी आंदोलन फाइनै कसं खाइ तंगै चीनी दफानि तिब्र सारक बै सुंगनो काशा हासल रानी बोका शहरों शहरजंत्र जिन कॉन्स्पिरेशन लुक का जिन चीनी आंदोलनों फाइने जोत्तो बेरमनी कुनु बदलनी कुनु मोठा नहीं औरो आज हम टीटी करें आय के फाइनरों पे चल रहना नहीं बगे बीजेपी रो औरो विशिष्टी पॉलिटिक्स थंका जिन अपील खाईने जॉइंट मूवमेंट ने नुंगबो बाय जरा चीनी आंदोलनों फाइक्या कॉमन इशू वन सुगई जंग तेवश्य मूवमेंट खाई नहीं बस कांगो चीनी मूवमेंट पड़े जॉइंट मूवमेंट काम खाई नहीं जे आंदोलन फाइ नहीं जो पीपुल्स ने कॉक भाई चीनी आंदोलन जो प्रचारना खाई नहीं आं पीपुल्स जो अपील खाई ना मुझे जी तेवश्य जंग मूवमेंट खाई जग नहीं जॉइंट मूवमेंट निपिशिंग थी जॉइंट मूवमेंट निपिशिंग थी चौबा खाई मनी पड़े बस जंग चाय तो नहीं जे जे संगठन जे जे ऑर्गेनाइजेशन जे जे तम ने बना एनजीओ उन्हें तैयार कर दो उन्हें जिन तेवशब जाने जाने खाए हुए थाम चाहिए जिन मूवमेंट खाई मां पीना अपनों बस जॉइंट मूवमेंट चाहिए तो मैं जिन अपनों ज्योतना पाल खाए बस रिंग नहीं मीटिंग आशुन नहीं तेवशब हॉल कॉटमन नाव ने जिन मीटिंग आशुन दिस नाला नहीं जिन जता जिन नेक्स्ट स्टेप बोबा के खाने खाया पाल खाने संसार बने उनका बस नायन गुवाहाटी थान भाई मैंने या गुलो जंग जतन चिठी कबंग नाई कक्तुम कबंग नाई कबंग मान विश्व पालखा आसुब जे ऊ जे पुल फुरु चेंग मान पालन जिन जिंग मीटिंग दी सन्ना लाई जो प्रेस कन्फ्रेंस खाई चलो अब हाके ना तब पाल खाई ना जंग तैसा रिंग मीटिंग खिला लाई जे दी सन आरो बाइकर स्टेटेज मूवमेंट नाई चीनी आंदोलन खाई ना अब जंग खिलाई जाए